করেই হোক রাহুলকে বাইরে আনতেই হবে। আমার কাছে একটা আইডিয়া আছে, তোরা শুধু ফলো কর। কিন্তু আন্টি তো খুব খতরনাক রে, প্ল্যান হিসাবে সব হবে, চল। এই তো মৌকা পেয়ে গেছি, খুলে যা ভাই। এত বড় পেঁয়াজ কোথা থেকে এলো? মনে হচ্ছে আন্টি আশেপাশে নেই, ধীরে ধীরে যেতে হবে। আমি কালুয়ার কাছে নোটস নিতে যাচ্ছি। এই দাঁড়া, যাওয়ার আগে এটা তো একবার দেখে নাও মোনা। নিজেকে খুব চালাক মনে করিস তো? দেখ এবার আমি কি করি। আবে এটা কি রে? আরে বা ভাই, আরো খাবার এসেছে। হ্যাঁ, এইবার মাছ জালে ফেসেছে। চল আমিও একটা গেম খেলবো। আরে মা, আমরা ফ্রি ফায়ার খেলতে চাই। ঠিক আছে, আমার দেওয়া 3টে গেমের মধ্যে 2টো জিততে পারলে আমি তোদেরকে খেলতে দেবো। ঠিক আছে মা, নেক্সট পার্টের জন্য কমেন্ট করো।